হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে। তো চলো দেখো, আজকে আমি হেয়ার অয়েল করব, আর প্যারাশুট হেয়ার অয়েল নিয়ে নিয়েছি, দেখো হাতে নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো আর ভালো করে মাসাজ করে করে হেয়ারে লাগিয়ে নেব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর বন্ধুরা, যারা যারা আমার পরিবারে নতুন এসছো তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যখনই যে কোনো ভিডিও আপলোড করি না কেন তোমাদের কাছে চলে যাবে। আর তোমাদের তো দায়িত্ব বলো আমার চ্যানেলটা বড় করে দেওয়ার। আর অনেকটাই ভালোবাসার সাপোর্ট করছো, আরও সাপোর্ট চাই, এভাবে সাপোর্ট করতে থাকো। যারা যারাই আমার ভিডিও দেখছো, প্লিজ তোমরা তোমাদের ফ্যামিলি বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করো, সাবস্ক্রাইব করাও, এভাবে যেন আমার পরিবারটা আরও বড় হয়ে ওঠে। তো বন্ধুরা দেখো, আমি ভালো করে হেয়ারটা লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অনেকেই মানে তোমরা আমার ভিডিও দেখছো বাট তোমরা কেউ কমেন্ট করছো না, লাইকও দিচ্ছ না। তো প্লিজ আমার ভিডিওটা দেখে তোমরা লাইক আর কমেন্ট করে দেবে, নাহলে আমি কি করে বুঝবো তোমরা কোথা থেকে দেখছো। আর বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করার ছিল, মানে তোমাদেরই রায় নেওয়ার ছিল। তবে বলছিলাম যে আমি কি লাইভ আসব, তোমরা যদি বলো লাইভে আসতে তাহলে আসব। আর কখন আসব একটু তোমরা টাইমটা বলে দিবে, রাত্রে আসব না সকালে আসব, দুপুরে আসব, বিকেলে আসব, বা কয়টার সময় আসব একটু তোমরা টাইমটা বলে দেবে, বা কোন কোন বারে আসব সেটাও তোমরা বলে দিবে কমেন্টে, তাহলে আমি বুঝতে পারবো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও জানতে চাই, কারণ তোমরা যদি না বলো, কমেন্ট করে না বলো, আমি তো বুঝতে পারছি না। তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাও। তো দেখো, আমার ভালো করে অয়েলটা মাসাজ করা হয়ে যাচ্ছে। যেহেতু কালকে আমি শ্যাম্পু করব, তাই আজকে আমি হেয়ার অয়েল করে নিচ্ছি, কারণ শ্যাম্পু করার আগের দিন আমি ভালো করে অয়েল লাগিয়ে নিই। তো বন্ধুরা চলো দেখতে থাকো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে দিবে, আর যত পারো শেয়ার করো, ভিডিও শেয়ার করে দাও, যত পারো শেয়ার করে দাও, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর তো বন্ধুরা চলো দেখতে থাকো। আর বন্ধুরা, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এভাবে ভালোবাসা এবং সাপোর্ট করার জন্য। দেখো চুলটা কতটা স্মুথ লাগছে, তাই না? আর ছোটও লাগছে, বাট আমার চুলটা কিন্তু এতটা ছোট না। যখন আমি মানে হেয়ার ওয়াশ করি বা স্নান করার সময় ভিজাই, তখন আমার হেয়ারটা কিন্তু অনেকটা লং দেখায়। অ্যাকচুয়ালি আমার হেয়ারটা অ্যাকচুয়ালি কার্লি, তো একেবারে স্ট্রেটও না, আবার একেবারে বেশি কার্লিও না, বাট কার্লি যখন আমার চুলটা ড্রাই হয়ে যায় তখন চুলটা মানে ছোট দেখতে দেখায়, আবার যখন ভিজিয়ে দিই তখন আবার এতটা লং দেখায়, তাই না? তো দেখো, আমি ভালো করে ভিতরে ভিতরে অয়েলটা মাসাজ করে নিচ্ছি। তো প্রায় আমার অয়েল লাগানো হয়ে গেছে, এখন আমি ভালো করে এদিক ওদিক করে অয়েলটা লাগিয়ে নেব, আর অয়েল দেব না, অনেকটাই দিয়েছি। তো এবার ভালো করে হেয়ারের মধ্যে মাসাজ করে করে লাগিয়ে নেব। আর একাতে অনেকটাই কষ্ট হয় বা সুবিধা হয় না করতে, যদি কেউ হেয়ারে মানে অয়েলটা লাগিয়ে দেয় তবে অনেকটাই সুন্দর হয়, ভালো হয়।
তো দেখো আমার প্রায় লাগানো হয়ে গেছে, তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর বন্ধুরা ভাবছো যে আমি মানে কথাগুলো তো আগে কেন বলিনি, পরে বলছি, হ্যাঁ আমার ভয়েস দিচ্ছি, রেকর্ড করার সময় আমি ভয়েস দিইনি, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, প্রচুর পরিমাণে, অনেক দিন যাবত মানে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই বৃষ্টির সাউন্ডটা আসবে আর ভালো করে ক্লিয়ার বোঝা যাবে না আমার কথাটা, তাই আমি ভয়েসটা পরে দিলাম যেন ক্লিয়ার বোঝা যায়। আর যেহেতু ফ্যান চালানো ছিল, ফ্যানেরও একটা সাউন্ড আসে, তার জন্য আমি ভয়েসটা এখন দিতে রয়েছি। তো দেখো প্রায় আমার হয়ে গেছে, তো চলো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও সবসময় ওয়াচ করবে, আমার সাথে থাকবে, পাশে থাকবে, আমাকে এভাবে ভালোবাসতে থাকবে। তোমাদের সবার জন্য আমার তরফ থেকে ਲਾਉਣ ਦਾ ਇਰਾਦਾ ਤੇਰਾ ਜੱਗ ਨੂੰ ਚੁੰਨੀ ਕਰਦੀ ਸਾਰੇ ਮੇਰੀ ਪੱਗ ਨੂੰ ਅੱਗ ਲਾਉਣ ਦਾ ਇਰਾਦਾ ਤੇਰਾ ਜੱਗ ਨੂੰ ਚੁੰਨੀ ਕਰਦੀ ਸਾਰੇ ਮੇਰੀ ਪੱਗ ਨੂੰ ਅੱਗ ਲਾਉਣ ਦਾ ਇਰਾਦਾ ਤੇਰਾ ਜੱਗ ਨੂੰ ਚੁੰਨੀ ਕਰਦੀ ਸਾਰੇ ਮੇਰੀ ਪੱਗ ਨੂੰ ਤੇਰੀ ਬਿਊਟੀ ਦੀ ਕੀ ਸਿਫਤ ਕਰਾਂ ਦਿਲ ਕਰਦਾ ਦਿਲ ਤੈਨੂੰ ਗਿਫਟ ਕਰਾਂ ਤੇਰੇ ਲੱਕ ਤੇ ਨਜ਼ਰ ਟਿਕੀ ਰਹਿ ਗਈ ਗੱਲ ਪੁੱਟ ਕੇ ਸਵੀਟ ਜਿਹਾ ਕਹਿ ਗਈ ਮੇਰਾ ਸਭ ਕੁਝ ਲੁੱਟ ਕੇ ਹੀ ਲੈ ਗਈ ਉਹ ਗੱਲ ਪੁੱਟ ਕੇ ਸਵੀਟ ਜਿਹਾ ਕਹਿ ਗਈ ਮੇਰਾ ਸਭ ਕੁਝ ਲੁੱਟ ਕੇ ਹੀ ਲੈ ਗਈ ਉਹ ਗੱਲ ਪੁੱਟ ਕੇ ਸਵੀਟ ਜਿਹਾ ਕਹਿ ਗਈ ਮੇਰਾ ਸਭ ਕੁਝ ਲੁੱਟ ਕੇ ਹੀ ਲੈ ਗਈ ਗੱਲ ਪੁੱਟ ਕੇ ਸਵੀਟ ਜਿਹਾ ਕਹਿ ਗਈ ਮੇਰਾ ਸਭ ਕੁਝ ਲੁੱਟ ਕੇ ਹੀ ਲੈ ਗਈ ਕਲ ਰਾਤ ਦੀ ਕਹਾਣੀ